হ্যালো ফ্রেন্ডস, অ্যান্ড্রয়েড অ্যান্ড ইংলিশ টেনের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন টিপস নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে নিজের নামের রিংটোন ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয়, নিজের নামের রিংটোন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আপনি নিজের নামের রিংটোন ডাউনলোড করার জন্য আপনাকে কোনো এক্সট্রা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। নিজের নামের রিংটোন ডাউনলোড করার জন্য আপনি সবার প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি যেমন গুগল ব্রাউজারে চলে গেলাম। গুগল ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে টাইপ করুন FDMR লিখে বন্ধুরা আপনার নামটি এখানে লিখে দেবেন। তো আমি পঙ্কজ রুদ্র, তো আমি রুদ্রটা লিখলাম। রুদ্র লিখে বন্ধুরা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর অনেক রিংটোন এখানে চলে আসবে আপনার নামে। তো আপনি এখান থেকে পছন্দ মতো একটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এখানে অনেকগুলোর মধ্যে একটা হলো হাই মিস্টার রুদ্র, প্লিজ পিক আপ দ্য ফোন। আর একটা হলো হাই মিস্টার রুদ্র, নিউ ইয়র্ক, প্লিজ পিক আপ দ্য কল, সামওয়ান ইজ কলিং ইউ। হাই মিস্টার রুদ্র, প্লিজ পিক আপ দ্য ফোন। হাই মিস্টার রুদ্র, পিক আপ দ্য কল, সামওয়ান ইজ কলিং ইউ। আমাদের এখানে অনেকগুলো রিংটোন চলে আসবে। এখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো যেমন ধরেন আমি এটি ডাউনলোড করব, তাই যেটি ডাউনলোড করবে সেটির উপর ক্লিক করলাম। এরকম একটি পেজ শো করবে। তারপর বন্ধুরা আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে দেখতে পাবেন একটি ডাউনলোড অপশন। তো আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম শো করবে। আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা ডাউনলোড আর শো করবে। তো আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর বন্ধুরা ডাউনলোড, তো রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে। আপনি ওপেন করে শুনতে পারবেন। Hi Mr. Rudra, please pick up the phone. Hi Mr. Rudra, please pick up the phone. আপনার নামে একটি রিংটোন আমি আপনাদেরকে আবার ডাউনলোড করে দেখাচ্ছি। যেমন FDMR লিখে স্পেস দিবেন, তারপর লিখবেন যে নামে রিংটোন ডাউনলোড করতেছেন সেই নামটি। যেমন আমি অন্ত নামের একটি রিংটোন ডাউনলোড করব, তাই আমি অন্ত লিখে সার্চ দিয়ে আসার সাথে অনেকগুলো রিংটোন এখানে চলে আসলো। তো এখান থেকে আপনি যেটা পছন্দ সেটা ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা এখানে হিন্দি, ইংলিশ, আরবি অনেক ল্যাঙ্গুয়েজ শো করবে, কিন্তু বাংলা এখনও অ্যাভেলেবল না। আপনি বাংলা সার্চ দিলে আপনি নাও পেতে পারেন। তো ইংলিশ অথবা হিন্দিতে আপনি ডাউনলোড করে আপনার নামের রিংটোন নিতে পারবেন। যেমন আমি এটা ডাউনলোড করব, তো আমি সেটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর আপনি স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে এরকম ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজে আপনার নিজের নামের রিংটোন ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা এটা ছিল আজকের টিউটোরিয়াল, ছোট্ট একটি টিউটোরিয়াল। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।